বাচ্চারা ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার বায়না করলে আলু দিয়ে ঝটপট এই রেসিপিটি বানিয়ে দেবেন। এত বেশি ক্রিস্পি হয়, এটা খাওয়ার পর আর কখনো বলবে না যে রেস্টুরেন্টে নিয়ে চলো বা ফ্রেঞ্চ ফ্রাই কিনে খাওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার লাগবে শুরুতে আলু। আর এই রেসিপিটি বানানোর জন্য মেইন উপকরণ হচ্ছে আলু, আর তেমন কিছুই লাগে না। তারপর হচ্ছে আলুটাকে আমি সুন্দর করে এভাবে ফিলেট দিয়ে ছিলে নিচ্ছি। সেম কাজটা কিন্তু আপনারা বটিতেও করতে পারেন। তো আমি এখানে ৩ টে আলু নিচ্ছি, আর আলুগুলো সাইডে একটু লম্বাটে করে নিচ্ছি, তাহলে ১ টা আলু থেকে ২ টা হয়। তো এই যে মাঝখানে আমি ১ টা আলুকে টুকরো করে নিলাম। নেয়ার পর এরপরে সাইড থেকে এভাবে কেটে নিলাম। এই যে দেখেন, এভাবে কেটে এটাকে স্কোয়ার সাইজের করে নিতে হবে। তো আলুগুলো কি হয়, একটু লম্বাটে হলে ভালো হয়। ২ টা সুন্দর করে বানানো যায়। দেখা যায় গোল টাইপের আলু হলে সেটা দিয়ে ২ টা বানানো যায় না। তো এই যে এরকম স্কোয়ার করে নিবেন। নেয়ার পর এরপরে আমি ২ টা হচ্ছে শাঁসলিকের কাঠি নিলাম। দেখেন কাঠিটা এভাবে ধরে এরপরে ছুরি দিয়ে আমি এভাবে কাটতেছি। তো শাঁসলিকের কাঠি দিলে কি হয়, মানে একবারে নিচ পর্যন্ত কাটবে না। মানে নিচে একটু থেকে যাবে। তো এভাবে সুন্দর করে কেটে নিলাম। এই যে দেখেন একবারে নিচ পর্যন্ত, নিচে কিন্তু একটু লাগানো আছে। তো এটাকে আবার ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে এখন আবারও হচ্ছে এভাবে কেটে নিচ্ছি। তো কাটার সময় একটু ধীরে সুস্থে কাটবেন। আর বটিতে কাটতে গেলে কিন্তু পুরাটা কেটে যাবে। চাইবেন এভাবে ছুরি দিয়ে সুন্দর করে কাটতে। তো এই যে একটা কেটে নিলাম। তো ঠিক এরকম করে আমি সবগুলা কেটে নিয়েছি। এই যে দেখেন সবগুলা সেম ভাবে আমি কেটে নিয়েছি। এখন এর মধ্যে একবারে পুরোপুরি ১ চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে হয়তো অনেকে বলতেছেন, "এরে বাপরে! এই কয়টা আলুর মধ্যে এত লবণ?" দেখতে পাবেন। তারপরে হচ্ছে আমি এখানে লবণটা সুন্দর করে মেখে দিচ্ছি। আর মাখাতে, মাখাতে সবাই কমেন্ট করেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে আপনাদেরকে আমি পরবর্তীতে ধন্যবাদ জানাতে পারি। তো মাখানো শেষ। এটাকে এখন আমি ১০-১৫ মিনিটের মতো এভাবে ঢাকনা দিয়ে রেখে দেব। তো ১৫ মিনিট পর আসলাম, ঢাকনাটা খুললাম। খুলে আমি হচ্ছে এই যে দেখেন এটার উপরে একটু কালো, কালো হয়ে গেছে আলুর কোয়া সেটা। আর এই যে কত পানি বের হয়েছে, পানিটা আমি ফেলে দিলাম। এরপরে এখন আমি এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে পানি দিব। পানি দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেব যাতে লবণটা চলে যায়। আর আলুটা কিন্তু লবণ দিয়ে মেখে রাখার পর আলুটা একবারে সুন্দর করে নরম হয়ে গেছে। এই যে নিশ্চয় দেখে আপনারা বুঝতেছেন। এই যে কি সুন্দর করে ফাঁকা করলে এখন ফাঁকা, ফাঁকা হয়ে যায়। কিন্তু ১ম এই শক্ত থাকে সেটা এরকম হয় না। তারপরে সবগুলোকে এভাবে চিপে, চিপে নিলাম। এরপরে টিস্যু দিয়ে এটার গায়ের পানিটা যতটুকু নেয়া সম্ভব ততটুকু হচ্ছে এভাবে পানিতে চেপে, চেপে আলাদা করে নিচ্ছি। আলাদা করে নিয়ে এই যে দেখেন এখন আলুটা কি সুন্দর হয়ে আছে। আর এটা কিন্তু বানানি খুবই সহজ। তেমন কোনো কিছুই লাগে না। শুধুমাত্র আলু লাগে আর একটু কর্নফ্লাওয়ার লাগে। দেখবেন কত সহজে হয়ে যায়। তো সবগুলো আমি মুছে নিলাম এরকম সুন্দর করে ফাঁকা, ফাঁকা করে। এই যে দেখেন কি ফুলের মতো হয়ে গেছে। এখন এখানে আমি ২ টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিলাম। নিয়ে এটাকে একটা চালনিতে দিয়ে এভাবে, মানে চালনিতে দিবেন যাতে করে মানে সব জায়গায় সমানভাবে চলে যায়। এভাবে ছেলে, ছেলে উপরে দিয়ে দিচ্ছি। মানে যতখানি আলুর মধ্যে লাগে আরকি। বেশি একটা দরকার নেই। এতটুকু দিলেই হবে। তো এই যে সুন্দর করে চারিদিকে ছেলে দিলাম। আর নিচের অংশে একটু এভাবে যেগুলো পড়ে আছে এগুলা নিচের অংশে এভাবে লাগিয়ে নিচ্ছি। তো এভাবে লাগিয়ে নিয়ে সবগুলা এরপরে হচ্ছে আমি ভাজতে চলে যাব। তো এই যে আমার সব কাজ শেষ। এবার হচ্ছে চুলায় চলে যাব। চুলায় তেল গরম করতে দিলাম। তেলটা গরম হওয়ার পর এরপরে একটা, একটা করে দিয়ে দিলাম। অনেকটা দেখতে কদম ফুলের মতো। কিন্তু এটা এত বেশি মজার হয় আর এত সহজে বানিয়ে দেয়া যায়, যেটা আপনারা পুরো ভিডিও দেখার পর বুঝতে পারবেন যে এটার মধ্যে তেমন কিছুই নাই। দেখা যায় অল্প খরচে কিন্তু বাচ্চাদেরকে খুশি করানোর মতো নাস্তা। আর বাচ্চারা কিন্তু এই ধরনের মানে নাস্তাগুলা খেতে অনেক বেশি পছন্দ করে। আর এটাকে এখন আমি উল্টে পাল্টে সুন্দর করে এভাবে হচ্ছে ভেজে নেব। এটা একেবারে ক্রিসপি মুচমুচে হয়ে যাবে। তো এই যে এটাকে সুন্দর করে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভাজতে যতক্ষণ সময় লাগে মিডিয়াম আঁচে রেখে এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এই যে আমার ভাজা হয়ে গেছে। এখন একটা, একটা করে আমি এটাকে তুলে নিচ্ছি। দেখবেন উপরটা একবারে শক্ত, শক্ত হয়ে যাবে। আপনি কিছু একটা দিয়ে বাড়ি দিলে বুঝতে পারবেন বা হাতল দিয়ে এটা ক্রিসপি হয়ে গেছে। এরপর হচ্ছে এভাবে তুলে নেবেন। তো সবগুলো আমি তুলে নিলাম। আমার ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি পরিবেশন করে দেখাচ্ছি এটা কতটা মজার হয়েছে। তারপরে হচ্ছে যে একটা নিচ্ছি। এটা এখন আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা মুড়মুড়ে হয়েছে। এই যে দেখেন একেবারে ক্রিসপি। এটা একবারে, মানে এটা খাওয়ার পর আর বাচ্চারা কখনো বলবে না যে, "আম্মু চলো রেস্টুরেন্টে যাই বা ফ্রেঞ্চ ফ্রাই খাই।" এটা এত বেশি মজার। আপনি নিজেও অনেকটা খাবেন যে বানানোর পর। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।